হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আজকে অ্যাবি সকাল সকাল বাড়িতেই রয়েছে। আজকে ওকে স্কুলে পাঠাবো না, ওর মনে হয় একটু ঠান্ডা লেগেছে। অ্যাবির একটা প্রবলেম হচ্ছে, ঠান্ডা লাগলে বোঝা যায় না আর কি, হুট করে মানে ওই রানি নোজ টোজ হয় না, হঠাৎ করে একটু খুব খুব করে কাশে। তো হলেই আমি একদিন করে ওকে বাড়িতে রেখে দিই। ওই এখন হচ্ছে না, এখন প্রিটেন্ড করছে। তো একটু বাড়িতে রেখেছি ওকে আজকে একটু। আর প্রচণ্ড বাইরে উইন্ডি আর টেম্পারেচার, মানে একদিন 7 হচ্ছে তো পরের দিন -7 হচ্ছে। তো একটু মনে হচ্ছে ঠান্ডা লেগেছে। তো আমি এখন ওর জন্য এরকম সুপি ম্যাগি বানিয়ে দিয়েছি ব্রেকফাস্টে, ও এটা খাক। আর দুপুরেও দেখি একটা ওরকম স্যুপ টুপ কিছু করে দেবো। আর আমার সব ঘরোয়া টোটকা আছে, সেগুলো সারাদিনে বলবো আর কি কী কী অ্যাবিকে খাওয়ালাম আর কী কী করলাম। সব হোম রেমেডিস চেষ্টা করি আমি ঠান্ডা লাগলে করতে। তো সেগুলো সব এখন করবো এক এক করে। আপাতত এই ম্যাগিটা খাইয়ে নিই। ম্যাগিটা মানে একদম সুপি ম্যাগি করেছি, ওয়াটারি, মানে একটু ওর গলায় একটু আরাম হবে আর কি। চশমাটা উল্টো পড়েছিস কেন? মানে একটু আগে স্কুল যায়নি মানে দুঃখ করছিলি। আবিকে এবার আলু পরোটা বানিয়ে দিয়েছি। আমরা লাঞ্চে খেয়েছি ভাত, কিন্তু ও বলেছে না ও আলু পরোটা খাবে। তো ঠিক আছে, তাই খাক এখন। আর আমি এদিকে একটা জল বানিয়েছি, ওই কাড়া মতন বানিয়েছি আর কি। এটা হচ্ছে মানে ওই সকালবেলায় একটুখানি একদম লো সিম করে বানিয়ে দিয়ে গেছি। এটা এখন আবিকে খাওয়াবো। এর মধ্যে আমি হানি দেব, আর দেব হচ্ছে নাটমেগ। এটার মধ্যে আমি দিয়েছি হচ্ছে তেজপাতা, আদা, লবঙ্গ বড় একটা হয় কালো রঙের, আর ছোট সেইটা একটা, বড় সিনামন স্টিক, আর হচ্ছে ওটাকে কি বলে, ক্লোভ, মানে দারচিনি, মানে গরম মশলা যা যা আইটেম আছে সব দিয়েছি। আর দিয়েছি তেজপাতা আর আদা দিয়েছি আর কি, দিয়ে এটাকে ফুটিয়েছি। এই যে এরকম একটা কালো জল দেখতে হচ্ছে, এটাকে এটাকে একটু 10 সেকেন্ডস মতন গরম করে নিলাম মাইক্রোওভেনে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে হানি, এই 1 টিস্পুন মতন হানি। আর হচ্ছে এটা হচ্ছে নাটমেগ। নাটমেগ হচ্ছে ওই জায়ফল বা জায়ত্রীর মধ্যে কোনো একটা নাম হবে। হ্যাঁ, তো এটা নাটমেগ। এবার এটাকে আমি গ্রেট করে এর মধ্যে একটু দিয়ে দেবো। কি গ্রেট করে? এই যে এটাকে গ্রেট করব। এবার এটা বানিয়েছি, হানিটাও এর মধ্যে দিয়েছি। এবার এটা অ্যাবিকে, ওর লাঞ্চও হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। এবার এটা ওকে দিয়ে দেবো। এটা খেয়ে নে, ঠিক আছে খেয়ে নে। আবি এটাকে মেডিসিন ওয়াটার বলেই জানে। খেয়ে নে বাবা, গরম নেই একটু, খা তুই। এটা আমি চেষ্টা করবো আজকে সারাদিনে ওকে 2 বার দিতে, আর একটু রাতে শোয়ার সময় আর একবার দিয়ে দেবো, ঠিক আছে? ইয়ামি বলছে, কিন্তু খুব একটা ইয়ামি নয় জিনিসটা। অ্যাকচুয়ালি খুব ইয়ামি। হ্যাঁ, হানিটাই ইয়ামি। হানিটা যেহেতু দেওয়া হয়েছে, একটু মিষ্টি মিষ্টি খেতে হয়েছে। অফিস করে উঠেছি, এবার আবির জন্য বানিয়েছি হচ্ছে চিকেন স্যুপ। মানে চিকেন স্যুপটাতে একটু বেশি করে গোলমরিচ দিয়ে চিকেন মানে কর্ন দিয়েছি, দিয়ে একটু একদম হট স্যুপ গোলমরিচ দিয়ে বানিয়েছি। ওটা খেলেও ওর গলায় আরাম হবে। এমনিতেও ঠিকই আছে, সারাদিনে 2-3 বার কেসেছে আর কি, কিন্তু তবু আর কি আমার যেহেতু ওর হঠাৎ করে বুকে কফটা জমে যায়, তো আমার সবসময় মনে হয় যে এখন দেখাচ্ছে না, হয়তো বেশি হয়ে যাবে, সেজন্য আমি শুরু থেকেই সব শুরু করেছি। তো এখন এই চিকেন স্যুপ বসিয়েছি, এটা অলমোস্ট হয়ে গেছে আর কি। এবার আবিকে দেবো। দিস ইজ চিকেন স্যুপ। এই যে এই স্যুপটার মধ্যে চিকেন তো দিয়েছি, কর্ন দিয়েছি, আর গোলমরিচ দিয়েছে। হ্যাঁ গোলমরিচ দিয়েছি। মানে আমি একটু ব্ল্যাক পেপার, মানে ক্রাশ করা ব্ল্যাক পেপার তো দিয়েছি, আর তার সাথে যে গোটা গোটা ব্ল্যাক পেপারগুলোও দিয়েছি। এইগুলো খেলেও আর কি ঠান্ডার জন্য খুব ভালো, আর আমি পছন্দও করে গোলমরিচ খেতে। কি গরম করছিস কেন? আমি গোলমরিচের ঝাল খেয়ে 2 গাল লাল হয়ে গেছে। হ্যাঁ আমি, আচ্ছা তুমি ঘুমাও, বাই, গুড নাইট। খা খা, শিগগিরই খা। খাই দাও। দেখেছো, খা, 1 বার 2 বার খা, আমি তারপর লাস্টে 3 বার খেয়েছি।
আচ্ছা লাস্ট এটা খাইয়ে দেবো আমি, তুই খা। আমি ওইদিকে রান্না বসিয়েছি, ওই যে এদিকে আমাকে বলছে খাইয়ে দাও, কেন কি ওর মধ্যে একটু ওই এগ ড্রপ রয়েছে, সেই জন্য এগ দেখে বলছে আমি খাবো না নিজে নিজে। এই তো খেয়েছিস, গুড জব। আজকে মোটামুটি সারাদিন অ্যাবির পেছনেই চলে গেল আর কি, ওর বিভিন্ন স্টেপে স্টেপে ওর আর কি টেক কেয়ার করতে গিয়ে। এখন আমি বসিয়েছি গরম জল, ওটার মধ্যে আমি এসেনশিয়াল অয়েল দেবো, একটা খুব স্ট্রং গন্ধে স্মেল হবে, মানে বেসিক্যালি ভেপার নেওয়া আর কি। তো অ্যাবি ওখানে গিয়ে দাঁড়াবে, দিয়ে হ্যাঁ ডিপ ব্রেথ নেবে, ওই বলে দিচ্ছে। তো ভেপার নেবে, তো সেটার জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছি। স্মেলটা পাচ্ছি না। আমি পুরো রেডি হয়ে আছে এটা দেওয়ার জন্য। এটা অ্যাকচুয়ালি দিলে খুব আরাম হয়, যে জলটা ফুটছে এর মধ্যে আমি এরকম 2-3 ড্রপ, এই যে এটা এসেনশিয়াল অয়েল, তো এটা ইউক্যালিপটাস পেলে ভালো হয়, কিন্তু আমরা এটা সেম স্মেল। হ্যাঁ ইউক্যালিপটাস পেলে ভালো হয়, কিন্তু পাইনি, মিন্টটা নিয়ে এসেছি। এবার এখানে দাঁড়িয়ে ডিপ ব্রিথ করলে না মানে ওর খুব রিলিফ হবে আর কি। এটা দেওয়ার জন্য রেডি হয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ ডিপ ব্রিথ, এই তো। এখন ছোটবেলায় বুঝতো না, জোর করে বলতে হতো এরকম কর, এখন নিজে আরাম পায়, এখন নিজে নিজেই করে। আজকে ডিনারের জন্য একটুখানি বানিয়েছি চিলি চিকেন আর নুডলস আর কি। তো যেহেতু অ্যাবির একটু শরীরটা খারাপ, তো ভাবছি যে একটু ওরকম একটু টেস্টটা চেঞ্জ হবে আর কি। ডাল ভাত মাছ খাবে না আর কি, খেতে ইচ্ছা করছে না। দুপুরবেলা আমরা মাছ ভাত খাচ্ছি, ও নর্মালি হ্যাঁ বলে, বলছে না আমি খাবো না। বললাম তাহলে পরোটা, বলছে হ্যাঁ। তো আমি ভাবলাম রাত্রেবেলা ডিনারটা একটু অন্যরকম করে দিই, ওর একটু ভালো লাগবে। ঠান্ডা লাগলে যা হয় একটু টেস্টটা চেঞ্জ হয় আর কি। আমি কাটছি সব কিছু, গার্লিক সমস্ত কিছু, তারপরে চিকেন ফ্রাই করছি। বলছি কি ইয়ামি গন্ধ বেরোচ্ছে মামা। এই নুডলসটা আমি বানিয়ে নিয়েছি, আর চিলি চিকেনের জন্য চিকেনটা ফ্রাই করেছি। আর এখানে মোটামুটি সমস্ত কিছু অনিয়ন কেটে রেখেছি, গার্লিক কেটে রেখেছি, ইভেন এটার মধ্যে করে চিলি চিকেনটা ঢেলে নেবো, সেটার জন্য রেডি করে দেবো। কারণ আমার হচ্ছে আজকে 9টার সময় একটা মিটিং আছে, তো সেই জন্য এখন ভাবছি যে এটা করে গেছি, চিলি চিকেনটা এখন আর করবো না। এসে 9টা থেকে 9:30 যে মিটিংটা আছে, ওটা খুব বেশি সময় মনে হয় না হবে, একটা নতুন প্রজেক্ট শুরু হচ্ছে, তার আজকে ফার্স্ট ডে মিটিং। তো গ্যাসটা বন্ধ করে দিই। তো ফার্স্ট ডে মিটিং, তো খুব বেশি দেরি লাগবে না। তো ওটা করে তারপরে এসে এই চিলি চিকেনটা বানাবো। হ্যাঁ বেশিক্ষণ লাগবে না, তো সটে করতে একটু 10-15 মিনিট লাগবে। সব কিছুই আমি রেডি করে রেখেছি, মানে সয়া সস, চিলি সস সব পাশাপাশি রেখেছি, জাস্ট একটু ঝপঝপ করে ঢেলে চিকেনটাকে একটুখানি সটে করলেই হয়ে যাবে। তো যাই, এখন বাজে হচ্ছে 8:58, আর 2 মিনিটস বাকি আছে মিটিংটা অ্যাটেন্ড করে এসে তারপরে বাকি ডিনারটা রেডি করব। যে ডিনারের শেষে এটা হচ্ছে হ্যাবির লাস্ট হোম রেমেডি, এটা হচ্ছে আজওয়াইন, এটাকে আমি রোস্ট করেছি। আর এইটা হচ্ছে আমার ডেজার্ট। আমি বলছি এটা ওর ডেজার্ট নাকি, ও সারাদিনে এত হচ্ছে ওর। এটা হচ্ছে আজওয়াইনটাকে রোস্ট করলে একটা খুব সুন্দর স্মেল আসবে, সেটাতে ডিপ ব্রিথ করলে ওর রিলিফ হবে। আর এটাকে আমি একটা পটলি মতন বানিয়ে বিছানার মধ্যে পাশে রেখে দেবো। তারপর সারা রাত, মানে যদি বাচ্চা যেখানে ঘুমোয় সেই বেডের পাশে রেখে দিলে না, ওর ব্রিদিংয়ে মানে নোজটা ব্লক হয় না, সেই নোজ ব্লকটাকে আটকানোর জন্য এটা খুব কাজের। তো এটাও আমি করেছি, দেখা যাক কালকে অ্যাবি কেমন থাকে। আজকে তুই কেমন ফিল করছিস অ্যাবি সারাদিনে? ভালো। কতটা ভালো? কতটা ভালো? এতটা? আচ্ছা, মোর দেন এত। আচ্ছা, এই যে আরো একবার এটাও দিয়েছি, ওই সন্ধ্যেবেলা যে মিন্ট দিয়েছিলাম সেটা দিয়েছি, সেটা আরেকবার দিয়েছি, ওটা এখনো ধোয়া উঠছে। এখন এটা নিয়ে গিয়ে বিছানার উপরে রাখবো, তাহলে মোটামুটি সারাদিনের সেবা শুশ্রূষা শেষ হচ্ছে আজকে সব। যা তুই ওপরে যা, আমি পটলি বেঁধে আসছি। যত রকম হোম রেমেডি আছে সব অ্যাবির উপরে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এই যে আজওয়াইনের পটলি বানিয়েছি আমি, এবার এটাকে ডিপ ব্রিথ নিলে এরকম করে, এটাতে খুব আরাম হয়। বাচ্চাদের যদি শোয়ার বিছানার পাশে এটা রেখে দেওয়া যায়, তাহলে এটা খুব হেল্পফুল বাচ্চাদের জন্য, নোজ ব্লক হওয়া থেকে আটকায়। তুই কেন রিপিট করছিস? আমি যা বলছি ও তাই রিপিট করছে। চল ঘুমিয়ে পড়। হ্যাঁ, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা, গুড নাইট।